আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে আপনারা দেখুন একটা স্প্লিট এসি কীভাবে লাগাবেন, এই যে এটা দিয়ে এই রুমটা আসলে ইয়াতে আমি এই যে প্লেটটা লাগাই রেডি করে রাখছি। তো স্প্লিট এসিটা কীভাবে লাগাবেন সেটাই আজকে দেখাবো। তো এই যে আমার স্প্লিট এসিটা, এই যে স্প্লিট এসি এটা আসলে এই যে এখানে হুন্ডাই কোয়ালিটির হুন্ডাই এসিটা, হুন্ডাই স্প্লিট এসি। তো এটা আসলে আরও অনেকগুলো সমস্যা ছিল। অনেকগুলো সমস্যা বলতে এই যে এটার পাইপটা কাটা ছিল, পাইপটা ব্যান্ড ছিল। আমি আসলে ভিডিওটা লম্বা হয়ে যাবে সেই জন্য আমি আসলে ভিডিওটা করিনি। পাইপটা পাঞ্চ ছিল এই জায়গার মধ্যে, তখন আমি পাইপটা কাইটা জয়েন করে ফেলছি, জয়েন করে এই যে এখন লাগাচ্ছি স্প্লিট এসি। এটা হলো এই যে ওটা প্লেট, তো প্লেটটাও আপনারা দেখানোর সুবিধার্থে দেখাচ্ছি। প্লেটটা এই যে এইভাবে চেক করবেন আর কি, এই যে চেক করবেন, দেখছেন একবারে লেভেলটা পুরো সেন্টারে আছে। এটা আসলে আমরা ওই যে ইয়ে করার দরকার হয় না, অনেক সময় আমরা স্লোপ রাখার দরকার হয় না এই কারণে এসিটার মধ্যে স্লোপের সিস্টেম থাকে। আপনারা এখানে এই লেভেলটা ধরে দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন সেন্টারে আছে, সেন্টার থেকে হালকা একটু ইয়াতে এর বা ইধার আ যাও কারণ। তো এই যে এখানে স্ক্রুপ লাগাইছে, তো এই ঘরটা আমার কেরবিরে আর কি সিট দিয়ে বানানো। এটা আমার সাইডের অফিস, বাইরে ভিডিও করানো যাবে না এই কারণে এটা কেওসি প্রজেক্ট, তো সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এটা মাপটা কীভাবে নেবেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি মাপটা। তখন এই যে এই মাপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, হোল সাইজটা কীভাবে আসবে আর কি। তো এই যে আপনার এইখান থেকে এই লেভেলের থেকে যেহেতু নিচে না আসে, কারণ এসিটা আমার এই লেভেলে আসবে, ওপরে পাকা ওদেরই পাকা মুশকিল নেই। এই দেখেন আমি এভাবে দিয়ে দিলাম। তো আমি এখানে একটা মার্ক করে রাখি যে হোলটা আমার এখান থেকে এখান পর্যন্ত আসবে, তো আমি এটার ভিতরে হোলটা করে দিলে চলবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো নিচে দিয়ে একটা, যেহেতু এটার নিচে আর আমার হোলটা না আসে, এটা যেহেতু কাটা যায়, দাগটা যেহেতু কাটা যায়, তাহলে দাগটা আর দেখা যাবে না। হয়তো অনেক সময় দাগটা দেখা যায় বা হোলটা আপনার নিচে চলে আসলে আপনার দেখতে সুন্দর দেখা যায় না। তো সেই জন্য আমি হোলটাকে ওইভাবে রাখছি। তো এই হলো এই যে ওইটা আর কি। মাপটা এই যে এখান থেকে প্লেটের মাপটা এখানে স্ট্যান্ডার্ড রাখা, স্ট্যান্ড থেকে নেবে না। তো এতটুকু পর্যন্ত হয়েছে, বাদ বাকিটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এই দেখা যাচ্ছে কিনা, এই যে এটা হলো হোল্ড এরিয়া। দেখেন আমার হোল্ডটা করতেছে। হ্যাঁ করো, मुश्किल नहीं करो, हाँ ऐसे ही करो। तो ये देखते पाচ্ছেন हमारा এখন আয় খেসা বাস হাদা কাম জাম্বি ফি মারবো। এই যে দেখছেন আমার হোল্ডটা হয়ে গেছে। হোল্ডটা এখন আর নিচের থেকে দেখুন, সাইডের থেকে দেখাচ্ছি, লেভেলটা নিচের থেকে আর দেখা যাবে না। এই যে দেখুন হোল্ডটা হয়ে গেছে, এখন এই যে প্লেটটা ফিট হয়ে গেছে। এখন মনে করেন যে এসিটা লাগাই দেব। এই দেখুন আমি পাইপ কাটতেছি, প্লারিং করতেছি। প্লারিং করার জন্য যে পাইপেরটা কাটি ফেলছি, এখন পাইপ ইয়ে করতেছি। একটা টোটাল এসি ফিটিং করতে কী কী লাগবে, এই যে এই পাইপটা একটু বড়, এটা একটু ছোট। কেন এখানে আমার ওয়াটার পাইপটা আমার নিচে যাবে আর পাইপেরটাও উপরে থাকবে, সেই জন্য একটু আপ ডাউন লাগবে। তাহলে আপনার আর সমস্যা হবে না, এখন যে আমি ইনসুলেশনটা ভিতরে দিয়ে দিই টোটালি। আমি এখন প্লারিং করতেছি।
এই যে দেখুন একটা প্ল্যানিং হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এই যে এখন ফাইবারটা করতেছি। ফাইবারটা করতেছি দেখুন। এটা একটু দিয়ে দিছি, এখন আপনার প্ল্যানিংটা খুব সুন্দর হবে আর কি। একটা পাঞ্চ হয়ে গেছে, সেই জন্য একটা হোকে একটা টোকা দিয়ে দিচ্ছি। এখন দেখবেন যে আপনার ম্যাজিকের মতো সুন্দরভাবে ফাইটটা হবে, যা কল্পনা করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখছেন, কত সুন্দর হয়েছে। এবার আমি দ্বিতীয় সাইডটা করতেছি। দ্বিতীয় সাইডটা আপনার দেখেন, তারপর করতে পারেন, একটা কাজের কনফিউশন থাকবে না। এই দ্বিতীয় সাইডটা আমি করতেছি দেখুন। এই যে একটা ফাইভের নাটটা দিলাম, প্যারের নাট কোয়ার্টার অর্ডাইলা দিলাম। এখন এই যে কোয়ার্টারটা আগে সেট করে নিই। কত সুন্দর হয়েছে। ফাইবারের পালা ফাইবারটা করে দিচ্ছি। টাইট করে নেবেন, ভালো করে টাইট করে নেবেন। টাইট করে নিলে সবসময় ভালো হবে। আপনার অবশ্যই এই যে দেখছেন একটা দিয়ে দিছি, এটা কত উপকার। এখন পাইপটা হালকা একটু এই যে কাটার সময় যে একটু চিমাই থাকে, যত আপনি ভালো কাটারও হোক না কেন, কাটার সময় একটু চিমাই থাকবে, তখন আপনার ফাইটা যাবে, এ হবে সে হবে, চারোটা সাইড ঠিকভাবে আসবে না প্ল্যানিং করতে গেলে। এখন দেখুন কত সুন্দরভাবে আসবে, একবার সেম আপনার কোম্পানি থেকে যেভাবে আসে সেরকমই আসবে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কত সুন্দরভাবে আসতেছে, এটা কত সুন্দরভাবে, যা দেখলে বুঝতে পারবেন। দেখছেন একবার পুরো প্লেন হয়ে আসছে, দেখছেন একটু কোনো স্পট নাই। এই যে কোয়ার্টারটা, তো এটাই হলো এই যে কাজ ফাঁসা থাকবেন। হ্যাঁ এই দেখেন এসিটা লাগাইতে আছে, এই যে দেখছেন এই দেখছেন লাগিয়ে গেছে। এই যে এসিটা পুরো লাগিয়ে গেল, মানে এই যে ইনডোর ফিটিং হয়ে গেছে। এখন এই যে দেখুন কানেক্টারও লাগানো হচ্ছে। আপনারা অনেক সময় দেখতে পারবেন এই যে এক নাম্বার লাগিয়ে যাবে, 2 নাম্বার লাগিয়ে দেবে, 3 নাম্বার 4 নাম্বার 5 নাম্বার, এই যে এভাবে লাগাইতে পারেন। আবার দেখা গেছে অনেক সময় আপনার ওয়ারের মধ্যে নাম্বার থাকে না, সেই ক্ষেত্রে কি করবেন, সেই ক্ষেত্রে আপনারা ইনডোরের
ইনডোরের কানেকশন দেখবেন এবং ইনডোরে যেভাবে আছে যে সিস্টেমে কোন কালার কোন ওয়্যারের সাথে গেছে ওইভাবে দিয়ে দিবেন। আর নতবা বাদ বাকিটা আপনার আওলায় ফেলবেন, ওই টেকনিশিয়ান যারা বুঝতে পারবেন তারা মনে করেন যে দেখে লাগাতে পারবেন। কোনো একটার মধ্যে কী কানেকশন আছে সেটা আন্দাজের উপরে নাম্বার, যেমন আমাদের কোনো নাম্বারের দরকার হয় না, তো এইভাবে লাগাইতে পারবেন। এই যে কানেকশনটা লাগাই দিয়েছে আপনার, এই যে পাইপের মধ্যে টেপ লাগাই দিছে, এখন মোটামুটি শেষ, কানেকশনটা লাগাই দিছে। এখন এই যে আমি আমার এসিটা চালু করছি, এসিটা এখন চলতেছে, দেখতেছেন হয়তো আপনারা। এই যে এসিটা এইভাবে দেখাইলে হয়তো পুরোটা দেখা যাবে। এসিটা লাগাইছি, কিন্তু দুঃখের বিষয় হলো প্লাগটা লাগাইতে পারি না, প্লাগটা নাই। এখন শুধু জাস্ট চেক করে দিই তাদের ইমার্জেন্সি চালানোর জন্য। এটা কিন্তু এভাবে ঠিক না, এটা সিফটিও অ্যাপ্রুভ করবে না। তো এই যে এসিটা চলতেছে হুন্ডে, আর এখনও পরিষ্কারও হয়নি, আগে সাফ করে রাখছে, কিন্তু এই যে দিয়া উপরে এখনও আপনার পরিষ্কার করা এই জন্য এখানে প্রচুর পরিমাণ মাটি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন এখানে প্রচুর পরিমাণ মাটি, এগুলো মাটির মধ্যে পড়েছিল, কিন্তু মোটামুটি বাদ বাকি সব কিছু আছে। কিছুক্ষণ পরে এরা কাপড় দিয়া পরিষ্কার করে দিবে, একটু ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করে দিলে পুরো সাফ হয়ে যাবে। এসিটা চলতেছে মোটামুটি, নাম্বারটাও দেখতেছেন কিনা। তো আজকের মতো এতটুকু ছিল, আশা করি পাশে থাকবেন, উৎসাহ দিবেন। উৎসাহ দিলে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব, কী কাজ করি বা কী কাজ করাই, এখানে সমস্ত কিছু দেখতে পারবেন। এসি জগতের মধ্যে এ টু জেড যত ধরনের এসি আছে সমস্ত এসি আপনারা দেখবেন। ওকে।